দাঁড়ান বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, দেখুন শেষ পর্যন্ত কি হয়। দেখুন, দুই বাবা আর মেয়ে কাগজপাতি নিয়ে সেগুলো বিক্রি করার জন্য মনে মনে তারা একটা প্ল্যান করেছে, কিন্তু সেটা তার মাকে জানায়নি। তার মা সাক্ষী ছিল তার বোন আসবে বলে। এদিকে বাবা আর মেয়ে বস্তা ভরে সবকিছু নিয়ে বাজারে চলে যায় সেগুলো বিক্রি করার জন্য, এবং তার মা সুন্দর একটা হাঁস নিয়ে আসে মাঠ থেকে, এনে সেটাকে সুন্দর করে রান্না করে, এবং তার মেয়ে আর সেগুলো ময়লা কাগজপাতিগুলো বিক্রি করে অনেক টাকা পায়, এবং তারা মাংস নিয়ে আসে, সেগুলোকে ভালো করে রান্না করে। আসলে বন্ধুরা, মনের মধ্যে অনেক কষ্ট লাগে যে এত কষ্ট করার পরে কেউ একটা লাইক সাবস্ক্রাইব করে না। প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দাও, প্লিজ প্লিজ প্লিজ।